আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরের জন্য নতুন একটা প্রোডাক্ট কিনেছি, তো সেটাই আর কি শেয়ার করব। এখন যেহেতু গরমের সিজন আর লোডশেডিংও প্রচুর হয়, সেজন্য একটা চার্জার ফ্যান কিনেছিলাম, তো সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মার্সেল কোম্পানির ফ্যান। এখন এটা আমরা দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড এটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবে। তো চলুন তার কাছ থেকে জেনে নেই এটা কোথা থেকে কিনেছে এবং এটার কেমন সার্ভিস দেয়, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে সেগুলো সম্পর্কে জেনে নিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা এখন বক্স থেকে বের করলাম। এটা কয় ঘন্টা চার্জ দেওয়া লাগবে? 7 থেকে 8 ঘন্টা চার্জ দেওয়া লাগবে ফুল চার্জের জন্য। এরপর কারেন্ট গেলে কয় ঘন্টা চালানো যাবে? এটা ফুল স্পিডে চালাইলে 3 ঘন্টা 3.5 ঘন্টা চালানো যাবে, আর মিডিয়াম বা লো স্পিডে চালাইলে আরো অনেক বেশি। আচ্ছা, আর এমনিতে প্রতিদিন কতক্ষণ চার্জে দেওয়া লাগবে? তো একবার চার্জ নিলে যে কয়দিন ইউজ করা যায় 3-3.5 ঘন্টা। কারেন্ট তো আর দিনে 1-1.5 ঘন্টার বেশি যায় না। আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি? এটা 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি। 1 বছরে কোনো সমস্যা হলে ওদের ফ্যাক্টরিতে নিয়ে গেলে চেঞ্জ করে দিবে বা পার্টস ঠিক করে দিবে। পার্টসগুলো ঠিক করে দিবে না? এটার অপশনগুলো দেখি। এই যে এখানে 3টা বাটন আছে। একটা বাটন তিনবার চাপ দিলে 3টা মোডে যাবে। একটা হচ্ছে এল তে লো, এম তে মিডিয়াম আর এইচ তে হাই। আর এটা হচ্ছে পাওয়ার। লাইটও জ্বলে নাকি হবে? এটা হচ্ছে লাইট, হ্যাঁ। লাইট বাড়ানো কমানোর সিস্টেম হচ্ছে একবার দুইবার চাপলে বাড়বে। আর ওই পাশে ওই বাটনটা কিসে? এটা হচ্ছে মুভ করানো ফ্যানটা, এটা এভাবে মুভ করবে। আর এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা সাথে একটা রিমোট আছে, যেটা দূর থেকে রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে। ভালো, তো দেখি রিমোটটা দেখো। খুবই ছোট্ট একটা রিমোট, কিন্তু এখানে যে বাটনগুলো আছে সবগুলাই এখানে আছে, রিমোটে আছে না? তো এটা দূর থেকে কন্ট্রোল করা যাবে। যেমন এখন আমি ফ্যানের স্পিড বাড়াবো, কমাবো, এই যে বন্ধ হয়ে গেছে, আবার প্লে করলাম, আবার চালু হলো। সব চার্জার ফ্যানের সাথে কি এরকম রিমোট দেয় নাকি শুধু এটার সাথে? না, রিমোট সহ অনেকগুলো আছে, আবার রিমোট ছাড়াও আছে। এটার প্রাইস কত? এটা নিচে 4000 টাকা। 4000? বেশি নিচে মনে হয় না। না, রিমোট ছাড়া আর এফএল এর ভিশনের কিছু আছে, ওগুলোর দাম 3100 টাকা। ওগুলো 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি, আর এটা 1 বছরের। এটা তো মার্সেল কোম্পানি। একটু সাইজও বড় আর এফএল এর গুলোর থেকে। তো দামের হিসাবে, আর যেহেতু রিমোট কন্ট্রোল আছে, এই কারণে একটু দামটা বেশি না? দামটা বেশি, কিন্তু প্রোডাক্টটা খুব ভালো। ভিশনের থেকে কোনো অংশে কম নয় এটা। এই হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আর এই যে শপের নামটা এখানে দেওয়া আছে। দেখি শপের নামটা একটু। আমরা যেহেতু যাত্রাবাড়ি থাকি, যাত্রাবাড়ি লাইটের কারণে বোঝা যায় না। কাছেই হচ্ছে মালিহা ইলেকট্রনিক্স না? দলপুরে। আচ্ছা, একটু দেখাই দিই। না, তো ভিউয়ার্স এটাতে কিন্তু খুব ভালো বাতাস পাওয়া যাচ্ছে। আমি যেহেতু সামনে বসা, আমি এটা ফিল করতে পাচ্ছি।
আর এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা, আমি শপের অ্যাড্রেসটি দিয়ে দিব, সেই শপে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি এই প্রোডাক্টটি সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করবেন। ধন্যবাদ।